এটা হচ্ছে জাতীয় পাখি দোয়েল। দোয়েল পাখি সাধারণত লাফিয়ে লাফিয়ে চলে। এটা মানুষ দেখলে সেখান থেকে দূরে চলে যায়। আর দোয়েল পাখির রং হচ্ছে সাদা এবং কালো। পাখিটি আরও একটু কাছ থেকে যদি দেখানো যেত তাহলে হয়তো আরও ভালো স্পষ্ট দেখা যেত, কিন্তু আমি কাছে যেতে পারছি না। এর কারণ হচ্ছে কাছে গেলে ও উড়ে চলে যাবে তাই। তারপরে আমি একটু চেষ্টা করছি সামনের দিকে যাওয়ার, দেখি সে থাকে কিনা। একটু শুরু যেতে থাকি আর দেখি যে সে কতক্ষণ থাকে। পাখিটা উড়ে চলে গেল, চলে যায়নি, সরি, উপরে আরেকটা ডালের উপর গিয়ে বসেছে, বাট দেখানো সম্ভব হচ্ছে না, একটু দূরে চলে গেছে।